নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা কথা বলছি কানাডার নিউ ব্রান্সউইক থেকে। আজকে বুধবার 10ই জানুয়ারি। আজকে আমাদের এখানে নিউ ব্রান্সউইকে প্রথমবারের মতো স্নো স্টর্ম হয়েছে। এই স্নো স্টর্মের জন্য এখানে সমস্ত স্কুলগুলিকে আজকে ক্যান্সেল করা হয়েছে। এখন সকাল প্রায় 8টার মতো বাজে, আর ঘুম থেকে উঠে দেখলাম যে জানালার বাইরেই এত পরিমাণে স্নো জমে আছে। এটা হচ্ছে আমাদের যে ডাউনস্টেয়ার আছে তার ঘরের যে ছাদ আছে ছাদের উপরের দৃশ্য। ডাউনস্টেয়ারের ছাদের যে অংশটা আপস্টেয়ারের ছাদের অংশ দিয়ে ঢাকা আছে সেখানে কোনো স্নো নেই, কিন্তু যে অংশটা খোলা আছে সেখানে দেখতে পাচ্ছেন কতটুকু স্নো জমে আছে অলরেডি। এখন কিন্তু সকাল 8টার মতো, এর মধ্যেই অবস্থা। আর পুরো দিনে যে কতটুকু স্নো জমবে তার কোনো এখনও হিসাব নেই। তবে আজকে ওয়েদার ফোরকাস্টে বলা হচ্ছে 15 সেন্টিমিটারের মতো আজকে স্নো পড়তে পারে। যেদিকেই দেখা যাচ্ছে শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ব্ল্যাক হচ্ছে সেই পাতাবিহীন গাছগুলিকে মনে হচ্ছে, আর হোয়াইট তো স্নো আছে। ক্যামেরাতে ঠিক যতটুকুই এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, খালি চোখেও কিন্তু ঠিক ততটুকুই দেখা যাচ্ছে। এর থেকে বেশি কিন্তু কিছু আর ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড বাতাস বইছে এবং সেই সাথে এই যে স্নো পড়ার কারণেই কিন্তু চারিদিকে রাস্তাঘাটগুলি ঝাপসা হয়ে আসছে। এই যে দেখুন, এটা আমার বাসার সামনে যে হাইওয়ে আছে তার অবস্থা। এখানে কোনটা হাইওয়ে, কোনটা সাইড ওয়াক আর কোনটা পার্কিং স্লট কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। সমস্ত কিছুই সে বরফে একাকার হয়ে গিয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে বরফ পরিষ্কার করার যে গাড়িগুলি আছে গভর্নমেন্ট থেকে, সেই গাড়িগুলি কিন্তু চলে আসবে। এসে এখানে প্রথমে আগে লবণ ছিটিয়ে দেবে, এরপর স্নোগুলো কিন্তু পরিষ্কার করে দেবে। কানাডাতে উইন্টারের সময় এখানে গাড়ির যারা চালায় বা গাড়ি যাদের আছে তাদের সবাইকে কিন্তু টায়ার চেঞ্জ করতে হয়, অর্থাৎ উইন্টারের সময় উইন্টার টায়ার ইউজ করতে হয় এবং উইন্টার শেষ হয়ে গেলে সামারের সময় আবার সেই টায়ারটাকে চেঞ্জ করে সামারের উপযোগী যে টায়ার সেটিকে ইউজ করতে হয়। স্নোফল দেখতে যতটা সুন্দর, বাস্তব অভিজ্ঞতা কিন্তু তার সম্পূর্ণই উল্টো। অর্থাৎ ঘরের ভেতর থেকে আপনি যখন স্নোকে এনজয় করবেন তখন আপনার খুবই ভালো লাগবে, কিন্তু যখন আপনি এই স্নোফলকে সামনাসামনি ফেস করবেন তখন কিন্তু দেখবেন যে বাস্তব চিত্রটা সম্পূর্ণই আলাদা। তো আশা করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি। ধন্যবাদ।